হ্যালো গাইস, মাই নিউ ব্লগ। সামনের দিকে তো বুঝছেন কী নিয়ে আলোচনা করব। আলোচনার মূল বিষয় হলো অনলাইন থেকে কীরকম আয় করা যায়, অনেক টাকা কামা যায়। সবাই জানেন ইউটিউব ফেসবুক থেকে কামাই করা যায়, সেটা সেটা বড় কথা না। সবাই ওটা করতে গেলে বহুত কষ্ট, বহুদিন মেহনত করতে লাগে। তাহলে 100 জনের 90% পায় না। তা আমি একটা এমন অ্যাপ্লিকেশনের হাতে আলোচনা করব, একদম রিয়েল। আমি সবসময় গেমটা খেলি, দেখি তোমাদের সবাইকে বললাম আজকে, আমি ভাবলাম আজকে শেয়ার করি। আমি সবসময় খেলাই সেই গেমে। প্লে স্টোরে গেলে, বা প্লে স্টোরে পাবেন না, অ্যাভেলেবেল নাই, কিন্তু গুগলে পাবেন, প্লে একদম অ্যাভেলেবেল। ইনোরামি, এই ইনোরামি গেমটা একবার ইনস্টল করবেন। ইনস্টল করলে 20 টাকা মতন বোনাস পাবেন, সেটা দিয়ে আরামসে খেলতে পারবেন। খেলতে পারলে নসিব যদি ভালো থাকে, ওটা দিয়ে তোমার লাভ করতে পারবেন। যত লেভেল বাড়বে অত বোনাস বেশি পাবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।